আজকে না সকালবেলা কিছুই রান্না করতে হয়নি, জানো তো। কালকে সব কিছু ছিল, যেমন ডাল, ফুলকপির সবজি, আর এক দিদিভাই আমাকে ওই গোটা সবজি হয় না, সেটা পাঠিয়েছিল। তো সেটা তো অতটা আমি খেতে পারিনি, তাই খানিকটা রয়েও গেছে। আজকে সকালটা ওগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে। আজকে তো রবিবার, রবিবার মানে স্পেশাল কিছু খেতে হবে। ঘরে না চিকেন, মাছের মাথা দুটোই ছিল, তা ভাবলাম একটু চিকেন করে দিই। আর লাউ রয়েছে, লাউ দিয়ে লাউ শুক্তোটা করে দিই। এক দিদিভাই আমাকে বলেছিল অনেক দিন আগে তোমার লাউ শুক্তোর রেসিপিটা একটু দিও। আসলে দিদিভাই তেমন কিছুই না গো, আদা আর রাঁধুনি বাটাটা তুমি শিলপাটায় বেটে রেখে দেবে আগের থেকে, তারপর তেলে মাছের মাথাটা ভেজে রাখবে। তারপর আর কি রাঁধুনি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা তেলে ফোড়ন দিয়ে দেবে। দিয়ে ওই লাউটা ছিল না, ওটা জল ছাড়াই বেশ ভালোভাবে সেদ্ধ করে নেবে। তারপর যখন দেখবে লাউটা সেদ্ধ হয়ে গেছে, তখন মাছের মাথাটা দিয়ে দেবে। তারপর মাছের মাথা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিয়ে ওই আদা বাটাটা ওটা দিয়ে দিও। আর নুন আর মিষ্টি ওই লাউটা সেদ্ধ হলে তখন দিয়ে দিও। আর তোমার স্বাদ অনুযায়ী মিষ্টি করে নিও। আমাদের বাড়িতে তো মিষ্টি বেশি খায় না, তাই আমি হালকা মিষ্টি দিই। তারপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিও, আর নামাবার আগে ওই রাঁধুনি বাটাটা আর ঘি একটুখানি দিয়ে নামিয়ে দিও। আর হ্যাঁ, একটু আটা বা ময়দা দিতে কিন্তু ভুলো না, তাহলে শুক্তোটা বেশি মাখো মাখো হয়, খেতেও ভালো লাগে। লাউ শুক্তোটা করতে করতে ওদিকে আমি গ্যাসে চিকেনটাও কষিয়ে নিচ্ছিলাম। আসলে চিকেনের মশলাগুলো তো আগে থেকে দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তাই তেমন কোনো ঝামেলাই ছিল না। ওই জন্য চিকেনটা কষাতে কষাতে এদিকে লাউ শুক্তোটা আমার হয়েও গেছে। এর দুপুরবেলা কিন্তু আমি আর ছেলেই খেয়েছিলাম, ও তো বাড়ি ছিল না, এই জন্য খেতেও পারেনি। ও দুপুরবেলা বাইরেই খেয়েছিল। রান্নাগুলো আবারও সব খানিকটা করে রয়ে গেছিল, কারণ এতটা তো আমি একা খেতে পারবো না, আর ছেলে আমার কোনটুকুই বা খায়। এই তো রান্নার শেষে আমি বাসন কটা মেজে নিলাম রান্নাঘর থেকে। এবার টাটা বাই বাই করার পালা। চিকেনটাও তো হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেব। আলুগুলো দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। প্লিজ ফলো করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।